সময় বয়ে চলে, প্রজন্ম বদলায়, কিন্তু কিছু কথা, কিছু গান, কিছু কবিতা চিরকাল আমাদের সঙ্গে থাকে। সেই চির সঙ্গীর নাম রবীন্দ্রনাথ। যখন পৃথিবীটা আমার কাছে একদম নতুন, আকাশটা বড় আর স্বপ্নগুলো রঙিন প্রজাপতির মতো উড়ে বেড়ায়, তখন আমার হাত ধরে হাঁটেন একজন। আমার হাত ধরে যে মানুষটি প্রথম কল্পনার জগতে নিয়ে যান, তিনিই রবীন্দ্রনাথ। কখনো তিনি তাল গাছের গল্প বলেন, কখনো মেঘ, কখনো পাখি, কখনো বা শেখান প্রকৃতিকে ভালোবাসতে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ভরে যায়, একেবারে উড়ে যায়, কোথা ভাবে পাখা সে। তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার, মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর থর থর কাঠি পাতা পত্তর, উড়ে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে, তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাপা থেমে যায়, ফেরে তার মনটি, যেইভাবে মাঝে হাওয়ায় মাটি তার, ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি। সময় এগিয়ে যায়, শৈশবের হাত ছেড়ে একদিন যৌবনের দোরগোড়ায় দাঁড়াই। তখন মনে জন্ম নেয় হাজারো প্রশ্ন। প্রেম কি? ভালোবাসা কি? স্বপ্নের মানে কি? নিজেকে কোথায় খুঁজে পাবো? আর তখনও দেখি রবীন্দ্রনাথ যেন আগে সব উত্তর লিখে রেখে গেছেন। তোমারই যেন ভালোবাসিয়াছি শত রূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায়, নিয়েছ সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে, কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে। পুরাতন প্রেম নিত্য নূতন সাজে। আজ সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমারও পায়ের কাছে। নিখিলের সুখ নিখিলের দুঃখ, নিখিল প্রাণীর প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। জীবনের পথ কখনো সহজ হয় না, জীবনের পথ কখনো সহজ হয় না। হিসেবের খাতায় জমে ওঠে পাওয়া না পাওয়া, প্রিয়জন হারানোর কষ্ট, সাফল্যের আনন্দ, ব্যর্থতার দীর্ঘশ্বাস। সবকিছুর মাঝেও একজন নীরবে পাশে থাকেন। তখন রবীন্দ্রনাথ আর শুধু কবি নন, তিনি হয়ে ওঠেন আশ্রয়, তিনি হয়ে ওঠেন সাহস, তিনি হয়ে ওঠেন পথের আলো। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই
এই সূর্য করে এই পুষ্পিত কারণে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই, ধরায় প্রাণীর খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন, কত হাসি অশ্রুময় মানবের সুখে দুঃখে মাথিয়া সঙ্গীত, যদি গো রুচিতে পারি অমর আলয়, তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাঁই। তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফুটাই, হাসি মুখে নিও ফুল তারপরে হায়, ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়। শৈশব থেকে যৌবন, যৌবন থেকে জীবনের গভীরতায় একটি নাম বারবার ফিরে আসে, তিনি রবীন্দ্রনাথ। তিনি কোনো এক প্রজন্মের নন, তিনি সকল বয়সের সকল সময়ের। শৈশবে তিনি আমার খেলার সাথী, যৌবনে তিনি আমার স্বপ্ন, প্রেম আর সাহস। পরিণত জীবনে তিনি আমার প্রজ্ঞা। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলায়, অভিজ্ঞতা বাড়ে, জীবনের অর্থ নতুন করে ধরা দেয়। তখন বুঝতে শিখি রবীন্দ্রনাথকে শুধু পড়া যায় না, তাকে আবিষ্কার করতে হয়। তার সৃষ্টির ভেতর দিয়ে আমরা যেন নিজের পরিচয়ও খুঁজে পাই, আর সেই আত্ম অন্বেষণের কথাই যেন তিনি লিখে রেখে গেছেন তার পরিচয় কবিতায়। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধায় ছেলে মোড়ে ডাকে, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরু তলে তরুণ তরুণী তুলিল অশোক। মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক। আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা। কোকিলের ক্লান্ত গানে চেয়ে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতের ছিন্ন অংশ তারা, অর্থহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে। সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে। সে তারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। আজ আমরা তিনটি প্রজন্ম, আমি ঋতবৃতা, আমার দুই ছাত্রী ঋতন্না এবং মৌসুমী। ঋতবৃতার শব্দগুণনের পক্ষ থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা জানালাম। যতদিন বাংলা ভাষা থাকবে, যতদিন মানুষের হৃদয়ে প্রেম থাকবে, প্রকৃতির প্রতি মুগ্ধতা থাকবে, ততদিন রবীন্দ্রনাথ আমাদের মধ্যেই বেঁচে থাকবেন। কবিগুরুর আলোয় আমাদের আগামী প্রজন্ম পথ খুঁজে নিক। 22শে শ্রাবণের এই পুণ্য স্মরণে কবিগুরুর চরণে আমাদের শত কোটি প্রণাম। রবি ঠাকুরের সৃষ্টির আলো চিরদিন আলোকিত করুন আমাদের জীবন। নমস্কার। ধন্যবাদ জানাই ঋতবৃতা শব্দগ্রহণকে, তাদেরকে